হ্যাঁ রে বাবা আর পাচ্ছি না, কাল থেকে একটু তাড়াতাড়ি আসতে হবে বুঝলি তো। আমার পাটা গেল রে বাবা গো বাবা ও বাবা। এ মা কত বড় কাটা ঢুকেছে, দাঁড়া আস্তে করে বার করে দি, একটু দেখে হাঁটবি না তুই? মা খুব ব্যথা করছে। আচ্ছা চল, একটা বুদ্ধি এসছে। সবার প্রথম একটা ওয়াটারপ্রুফ ব্যান্ডেড নিয়ে কাটা জায়গাটা সুন্দর করে লাগিয়ে দেবো যাতে ইনফেকশন না হয়। তারপর কোকা কোলার দুটো খালি ক্যান নিতে হবে আর সেটাকে লাঠি দিয়ে মেরে মেরে কিছুটা চেপটে এরকম করে দিতে হবে যাতে ক্যানগুলো দেখতে কিছুটা এরকম হয়ে যায়। এই নে বাবা, এটার মধ্যে এবার পা রাখ, আমি এবার বেঁধে দিচ্ছি। দেখ এটা কত সুন্দর তোর জুতো তৈরি হয়ে গেল। যা আবার হাঁটাচলা কর, দেখ কিছু হবে না। তুই দেখি হ্যাঁ গো মা, পায়ে তার ব্যথাও লাগছে না গো, কোনো রকম অসুবিধাই হচ্ছে না, কত সুন্দর হাঁটতে পারছি দেখো মা। তুমি না খুব ভালো মা, তুমি হেভি হেভি জিনিস বানিয়ে দাও আমাকে। আচ্ছা বাবা তুই আস্তে আস্তে চ। আর তোমরা মায়ের জন্য ভিডিওটা